ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ প্রাঙ্গণ আজ যেন রঙের মহাসমুদ্র। বাংলা নববর্ষ নামের প্রাণের উৎসব ঘিরে বৈশাখী শোভাযাত্রায় নেমেছে মানুষের ঢল। অগণিত মুখ, সেবাহীন স্বপ্নের একটাই সুর, এসো হে বৈশাখ, এসো এসো। এবারের শোভাযাত্রার মূল প্রতিপাদ্য ছিল নববর্ষের ঐকতান, গণতন্ত্রের পুনরুত্থান। শাকিলা করিমের প্রতিবেদন। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। প্রভাতের আলো ফোটার আগেই জেগে ওঠে চারুকলা। ক্যানভাসের তুলি নয়, আজ রাস্তায় ক্যানভাস, যেখানে আঁকা হয়েছে বাংলার আত্মপরিচয়। লাল সাদা পোশাকে মানুষ, মুখোশে মিথ, পুরাণ আর 5টি নতুন মোটিফে ধরা দিয়েছে সময়ের গল্প, প্রকৃতি, প্রতিরোধ, ঐতিহ্য, মানবতা আর আশার প্রতীক। বিভিন্ন দেশের অতিথিরা এই উৎসবে যেন খুঁজে পাচ্ছেন এক অন্য বাংলাদেশ, যেখানে উৎসব মানে কেবল আনন্দ বা রং নয়, চেতনারও উন্মোচন। ঢাকের তালে তালে এগিয়ে চলে শোভাযাত্রা। I feel very lucky to have arrived in Bangladesh at such a festive time. I am from Italy. আমাদের এটা একটা বাংলার ঐতিহ্য। আলাদা করে বলার কিছু না, একটা অন্যরকম একটা অনুভূতি। সবাই মিলে যে একসাথে হাঁটছি, দেখছি চারিদিকে রং, এটার একটা অন্যরকম একটা অনুভূতি। আমার কাছে তো খুবই ভালো লাগছে, আমরা কলিগরা একসঙ্গে বের হয়েছি। আজকে অনেক ভালো লাগছে। I feel the energy of people. Yes, great. আমি আমার মা বাবার সাথে এসেছি, আমার এখানে এসে খুব ভালো লাগছে। বাতাসে ছড়ালো সুগন্ধ। জীবনানন্দের কবিতার মতোই আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে, ফিরে আসার, শেকড়ে ফেরার এক অন্তহীন আহ্বান। রং, মুখোশ আর মানুষের উচ্ছ্বাসে আজকের চারুকলা যেন হয়ে উঠেছে জীবন্ত কবিতা, যেখানে প্রতিটি মুখে একটি কথা, নতুন বছর মানেই নতুন আশার শুরু। শুভ নববর্ষ। শুভ নববর্ষ, সবাইকে শুভ নববর্ষ। শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ, সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। শুভ নববর্ষ। শুভ নববর্ষ। এখানে শিল্প মানে দেয়ালে বাঁধা ছবি নয়, মানুষের ভেতরের রং যা রাস্তায় নেমে আসে। চারুকলার শোভাযাত্রা এখন কেবল ঢাকার নয়, বিশ্ব সংস্কৃতির অংশ। ইউনেস্কোর স্বীকৃতির পর এর আবেদন ছড়িয়ে পড়েছে সীমান্তের বহু দূরে। পুরনো দিনের দুঃখ, হতাশা আর না বলা কথাগুলো জমা থাকুক গত বছরের পুরনো পাতায়। নতুন দিনের হাওয়ায় জাগুক নতুন আশার গল্প। মনের আকাশে জমুক স্বপ্নের লাল সাদা পলাশের স্বপ্ন। চারুকলা ইনস্টিটিউট প্রাঙ্গণ থেকে শাকিলা করিম, RTV, ঢাকা।